ওই সইরা কারা সরু গরু আইতাছে গরু। কি কইতাছেন ধুরু, নাটক না ঢুকতেই শুরু। 1 কেজি গরুর মাংসের দাম যদি হয় 900, খিলাল মেরাও ফালাইবো না দাঁতের চিপার মাংস। তারপরও তো মোটামুটি মানুষ লইছে জমাইয়া, আধা কেজি মাংস দিবে নাড্ডি মাড্ডি কমাইয়া। সময় লাগবো ওয়েট কর, না পারলে মরা ধরা খুই যাই না ফাইট কর। দেখতেছস না সিরিয়ালে মানুষ রইছে খারাইয়া, আধা কেজি মাংস নিতে 10 জন আইছে পার